হাই বন্ধুরা, তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল একটা পার্সেল আনবক্সিং এর, তার জন্য আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এটা ছিল একটা পারফিউমের আনবক্সিং ভিডিও। তো আমি ভাবলাম পারফিউমটা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাবেন এবং দেখতেও অনেক সুন্দর বোতলটা এবং লং লাস্টিং, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আপনারা যদি পারফিউমটা প্রাইস জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি নিশ্চয়ই কমেন্টে বলে দেব। আর সত্যি কথা বলতে পারফিউমটা দেখতেও যেরকম সুন্দর, প্যাকেজিংটা বোতলটা অনেক সুন্দর এবং লং লাস্টিং। তাহলে আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই।